একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি। আপনার কালারটা এত সুন্দর, তারপরে হাতলগুলো দেখেন এত সুন্দর, এবং আমি যদি কাছ থেকে দেখি আপনাদেরকে দেখেন এখন নতুনের মতো কোথাও কোনো দাগ নাই। ওয়ালটন ব্র্যান্ড এসএস বডি দেখেন, ওরে ভাই এই ধরনের এটাতে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি নিউ। আরে বাইরে ভাই নতুন ফ্রিজ, নতুন তো কি ক্লিন দেখেন, চমৎকার একটা ফ্রিজ। আসলে ডিপটা এত বড়, যদি আপনাদেরকে একটা দেখাই দেখেন ডিপটা কত বড় সাইজের ডিপটা, এবং এই সাইডটা একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। পুরাতন ফ্রিজের কিন্তু নতুনের মতো দেখেন দেখেন নন ফ্লোর, সাইডে কোনো বরফ জমে না, যত বড় স্পেস তত বড়ই থাকবে। এত সুন্দর ফ্রিজটি দেখেন ভিউয়ার্স, নতুনের মতো একদম শোরুম কোয়ালিটি কইতে গেলে নাকি। পুরাতন ফ্রিজেরও কিন্তু নতুন দেখেন। ঠিক আছে, আরো 500 কম রাখলাম, 9500 টাকা। 9500 টাকা, 9500 টাকা ভিউয়ার্স দেখেন 9500 টাকা কিন্তু আপনার স্যামসাং ব্র্যান্ডের। উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ না, এই বক্স করা কেন? এটা বক্স সিস্টেম, সব বক্স সিস্টেম না। জি, তো ভাই বক্সে দিয়ে গরুর মাংস সব রাখা যাবে না? হ্যাঁ, সব গরুর মাংস রাখবে। এই যে দেখেন বক্স দুই বক্স স্টোরেজে ফ্রি দিবে। এটার সাথে স্টেবিলাইজার, এমনি গ্যাস কম্প্রেসার সব ওকে আছে? সব ওকে আছে। আচ্ছা, পারফেক্ট ঠান্ডা বরফ আছে। শার্প ব্র্যান্ডের চমৎকার একটা ফ্রিজ দেখেন, অনেকগুলো থাক তাই না? হ্যাঁ, অনেকগুলো। আবার নিচে দুটো বক্স আছে না? দুটো বক্স আছে, সবজির বক্স। সবজি বক্স এই ছিল, এগুলো দিয়ে সব আছে। 526 লিটার, ঠিক আছে। দেখেন এই যে দেন ভিতরে দেন ভিউয়ার্স, একদম নিউ ফ্রেশ ফ্রিজ, একদম ফ্রেশ না। দেখেন ভিউয়ার দেখেন নতুন একদম বলা যায়। নিচে আপনার আরেকটা ডয়ার আছে, নিচে আরেকটা ডয়ার আছে না? আরেকটু কমাই দেন না ভাই, 12000 টাকা এখন সর্বনিম্ন। ফ্রিজের দামই বেশি, একদম চকচকে নতুনের মতো ফ্রিজ। দেখেন এটা কিন্তু নতুন মতো নাকি? আচ্ছা, ভিতরে দেখাবেন? হ্যাঁ, ভিতরে একদম সাদা, ভিতরে একদম সাদা না? হ্যাঁ। এই যে ভিউয়ার দেখেন ভিতরটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। এই যে দেন ভিতরে, এই যে দেখেন ফুল ফ্রেশ দেখেন 12.5 সেফটি 274 লিটার আপনার নন পুস্টার ফ্রিজ। নন পুস্টার ফ্রিজ দেখেন, সব ব্র্যান্ডের ফ্রিজ, সব ব্র্যান্ডের ফ্রিজ এবং ব্র্যান্ডের বড় বড় এই ফ্রিজ। দেখেন আপনার নরমালটা দেখেন, এটা দেখলে বলতে পারবেন এটা পুরাতন ফ্রিজ, ঠিক আছে। বাসাবাড়ির গুলশান বনানীর কালেকশন এগুলো। অনেক বড় সাইজের একটা কিন্তু ফ্রিজ, বিশাল সাইজের। এটা কত লিটার বললেন? এটা 339 লিটার। 339 লিটার। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন? জি ভালো আছি। কুরবানিতে নাকি ধামাকা অফার আছে আজকে? জি জি, কুরবানিদের ধামাকা অফার, ধামাকা ফ্রিজ, ধামাকা কালেকশন। জি। দোকানের লোকেশন বাড়িধারা যে ব্লক 20 নম্বর রোড, নতুন বাজার। শুরুতে একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ। সিঙ্গার ব্র্যান্ডের? জি। এটা কি ভাই এত বিশাল বড় সাইজের? জি, 400 লিটার। 400 লিটারের? 400 লিটার নন পুস্টার। নন ফুস্টা আবার? জি। ওরে বাইরে ভাই ভিতরে দেখেন তো ভাই। আরে বিয়ার্স দেখেন তো, ওরে বাইরে ভাই বিশাল বড় সাইজের ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ না? জি। দেখেন এর নন ফ্লোর, সাইডে কোনো বরফ জমে না, যত বড় স্পেস তত বড়ই থাকবে ভাই। এটা মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে আসছে, এত ক্লিন। সবজির ডয়ার প্লাস হচ্ছে আপনার সব গ্লাসগুলা, এগুলো সব গ্লাসের র‍্যাক। গ্লাস রাখ, আর এটা হচ্ছে ডিপ। এটা ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল, কোনো বরফ জমবে না? না না, এটা কোনো বরফ জমবে না, শুধু পাথরের মতো বরফ। এটা কি কম্প্রেসার সব ওকে আছে? সব ওকে আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল ফ্রিজ। এই অরিজিনাল ফ্রিজের দাম কত ভাই? এর দাম চাইতেছে হচ্ছে আপনার 28000। কুরবানি ঈদ উপলক্ষে অফার করে 4000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 4000 টাকা ডিসকাউন্ট করে 24000 টাকা রাখবো। 24000 টাকা ফিক্স, 24000 ফিক্স। ফিক্সড। আমাদের কমাবেন না? 24000 আপনার জন্য একবার কমাই দেয়া হয়েছে, 24000। সিঙ্গার ব্র্যান্ডের মাত্র 24000 টাকায়। জি। আচ্ছা, 600 নাম্বার গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। এটা ওয়ালটনের বিশাল ফ্রিজ। ওয়ালটনের ফ্রিজ? ওরে বাইরে বাইরে দিয়ে অনেক বড় লম্বা। হ্যাঁ, দেখেন ওয়ালটন ফ্রিজে ভাই, এটা কি ডিজাইন করছেন নাকি? না ডিজাইন করা? এটা এরকমই ছিল, তাই না? হ্যাঁ, দেখেন সুন্দর আলপনা করা, এটা পাশাপাশি ডিজাইন বোঝাই যায়। ওরে খাইছে রে, আজকে তো এই ফ্রিজ আমি নিয়ে যাবো ভাই। এত সুন্দর ফ্রিজটি দেখেন ভিউয়ার্স, একদম নতুনের মতো, একদম শোরুম কোয়ালিটি কইতে গেলে নাকি। পুরাতন ফ্রিজেরও কিন্তু নতুন দেখেন। উপরে ডিপ, নিচে নরমাল, 50-50। এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই দেখেন, অনেক সুন্দর কালেকশন দেখেন, কি ক্লিন একদম। পুরাতন ফ্রিজ হলে কিন্তু নিউজ ফ্রিজ বোঝা যায় না, একদম নতুনের মতো, তাই না? আচ্ছা, এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 386 লিটার, 20 সিফটি। 20 সিফটি 386 লিটার। আচ্ছা, দাম কত? এটার দাম হচ্ছে আপনার 30000। দাম বেশি চাইছেন? কোরবানি উপলক্ষে আরো 3000 টাকা ডিসকাউন্ট, 27000 রাখবো। না, আরো 2000 টাকা ডিসকাউন্ট। আরো 1000 টাকা ডিসকাউন্ট করলাম আপনার ভিডিও দেখে আসলে 26000 টাকা রাখবো। 26 ফিক্স? 26 ফিক্স না, আমাদের 25। আচ্ছা, 25000 রাখলাম। 25? ঠিক আছে, 25। ওকে ভিউয়ার্স, 25000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজ। জানেন ওয়ালটন কিন্তু ফ্রিজের জন্য অনেক একটা ভালো কোম্পানি। প্যানাসোনিকের, মেড ইন থাইল্যান্ড। মেড ইন থাইল্যান্ড? মেড ইন থাইল্যান্ডের প্যানাসোনিক কিন্তু ওর নাম করা একটা ব্র্যান্ড, বড় ফ্রিজ। ওরে বাইরে ভাই দেখেন তো ভিউয়ার্স কত বড়, তা আবার কালারটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার সিলভার। জি। আচ্ছা, হাতে ধরনটা অনেক সুন্দর, তাই না ভাই? এটা তো অনেক গভীর মনে হইতেছে ভাই, অনেক গভীর, এক হাত চলে যায় ভিতরে। এক হাত চলে যায় না, এত গভীর দেখেন তো। উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ না? এই বক্স করা কেন? এটা বক্স সিস্টেম, সব বক্স সিস্টেম না? জি। তো ভাই বক্সে দিয়ে গরুর মাংস সব রাখা যাবে না? হ্যাঁ, সব গরুর মাংস রাখবে। এই যে দেখেন বক্স, দুই বক্স
দেখেন এই সাইডটা দেখেন, সাইডে কিন্তু আপনার আনুষঙ্গিক যা রাখা যায় সব রাখতে পারবেন। এককালে কিন্তু অনেক গভীর, অনেক বড় সাইজের ফ্রিজ, যারা চাচ্ছিলেন যে বড় ফ্রিজ কিনবেন তাদের জন্য এটা বেস্ট কালেকশন, তাই না? আর এটার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি আছে। স্টেবিলাইজার ফ্রি আছে? উপরে যে স্টেবিলাইজারটা আছে ওটা ফ্রি এটার সাথে। স্টেবিলাইজার ফ্রি দিবেন? এটার সাথে স্টেবিলাইজার। এমনি গ্যাস কম্প্রেসার সব ওকে আছে? সব ওকে আছে। আচ্ছা, পারফেক্ট ঠান্ডা বরফ আছে। চেক করে দিতে পারবে? জি। এর দাম কত? এটার দাম হচ্ছে আপনার 45000। এই যে মারি দিয়েছেন। না না না, মারি দিয়েছেন, দাম বেশি দিয়েছেন, দাম কমাই দিতে হবে। ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে আরো 4000 টাকা ডিসকাউন্ট। তার মানে কত? 44। জি না, রাউন্ড ফিগার করে দেন। ঠিক আছে, আরো 1000 টাকা ডিসকাউন্ট। আরো 1000 টাকা, লাস্ট হচ্ছে আপনার 40000। জি, 5000 টাকা ডিসকাউন্ট। 5000 টাকা ডিসকাউন্ট কিন্তু বিয়ার্স এই প্যানাসোনিক ব্র্যান্ডের মাত্র 40000 টাকার সাথে একটা স্টেবিলাইজার ফ্রি। আর স্টেবিলাইজার ফ্রি। এটা কত লিটার? এটা 432 লিটার। 432 লিটার। জি, ফ্রিজ শার্প ব্র্যান্ডের। আরে ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ। গ্লাস ডোর না? হ্যাঁ, এটা গ্লাস ডোর। বিয়ার দেখেন, শার্প ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড নাকি? হ্যাঁ। এবং আপনাদেরকে আগে ফোনটা একটু দেখাই দিই আপনার ভিউয়ার্সদের। এটা দেখেন কত বড় একটা ফ্রিজ, দেখেন শার্প ব্র্যান্ডের চমৎকার একটা ফ্রিজ, দেখেন স্ট্যান্ডার্ড কালার, সিলভার কালার, চকচকা। ভিতরে দেখেন, এই দেখেন ভিতরে যদি আপনাদেরকে দেখেন, বিশাল সাইজের 660 লিটার ফ্রিজ। এটা 660 লিটার, ডাবল ডোরের মতো। ডাবল ডোরের মতো। এটা বক্স আলাদা আছে না? এটা হচ্ছে আলাদা বক্স, আইস ট্রে আছে। উপরে কি ডিপ? উপরে পুরোটা ডিপ। এটা পুরোটা ডিপ, নিচে পুরোটা নরমাল। এই যে নরমালটা যদি দেখাই, দেখেন অনেকগুলো থাক, তাই না? হ্যাঁ, অনেকগুলো। আবার নিচে দুটো বক্স আছে না? দুটো বক্স আছে, সবজির বক্স। সবজি বক্স। এই ছেলেগুলো দিয়ে সব আছে। কত বড় সাইজের একটা ফ্রিজ বিয়ার, আসলে আপনার সামনে দেখলে বুঝতে পারবেন কত বড় ফ্রিজ। আমি ক্যামেরায় দেখাচ্ছি কি হয়তো সেটা না, বড় কথা না, আসলে একটা বড় ফ্রিজ। যারা চাচ্ছিলেন যে বড় ফ্রিজ কিনবেন এবং শার্প ব্র্যান্ডের, তাদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন হবে। দেখেন বিয়ার্স স্ট্যান্ডার্ড কালার, ভাই স্ট্যান্ডার্ড কালারের দামটা কিন্তু স্ট্যান্ডার্ড দিতে হবে। কালার প্লাস হচ্ছে আপনার সাথে আরেকটা স্টেবিলাইজার ফ্রি। স্টেবিলাইজার কই দেখেন না? স্টেবিলাইজার, এই যে স্টেবিলাইজার, ওই স্টেবিলাইজার। হ্যাঁ, স্টেবিলাইজার। এটা ফ্রি দিবেন? এটা ফ্রি এটার সাথে। আচ্ছা, এই ফ্রিজের সাথে এটা ফ্রি। এটা ফ্রি, স্ক্রিনশট দিয়ে দেখাবেন, এটার সাথে এটা ফ্রি দিয়ে দেব। এটা ফ্রি। দাম কত? হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 65000। চলবে না? চলবে 65000। দাম বেশি। আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য আর কুরবানিদের উপলক্ষে আপনার আরো 5000 টাকা ডিসকাউন্ট, 60000 টাকা রাখবো। 60000 টাকা? 60000। আর 5000 টাকা ডিসকাউন্ট করে দেন। না, আর 5000 না, আর 2000 টাকা ডিসকাউন্ট করতে পারবো আপনার জন্য, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য আর 2000 ডিসকাউন্ট। 58000। 58000 বিয়ার দিতে কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে 58000 টাকা নাকি? জি, এটা 660 লিটার। 660 লিটার। এবার কি দেখাবেন? ডায়ো কোম্পানির একটা, ডায়ো কোম্পানির কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ। কোরিয়ান ব্র্যান্ড না? জি, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, মানে আজকে বেশি বড় বড় ফ্রিজ। 440 লিটার। কুরবানিতে উপলক্ষে সব বড় বড় ফ্রিজের কালেকশন। আচ্ছা আচ্ছা, সব বিগ বিগ। এটার দাম হচ্ছে আপনার 35000। 35000? জি, ডিসকাউন্ট করে দিতে হবে 5000 টাকা। ঠিক আছে, আপনার ভিউয়ার্সের জন্য 5000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 5000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। 30000? 30000 একদম ফিক্স। 30000। 25 করা যায় না? না না, 25 করা যায় না। পারা যায় না? না না, 30000। 30000 ভিতরে দেখান ভিউয়ার্সে। বিয়ার যদি আমি ভিতরটা আপনাদেরকে দেখাই একটু, আপনারা দেখেন এই যে ভিতরটা দেখেন, এই ভিতর সাইডটা দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। আর কোরবানির সময়, ঈদের সময় আসলে সবাই একটু চাচ্ছে গরু মাংস রাখার জন্য বড় ফ্রিজ চাই, তাই না? এই দেখেন, এজন্য এবার সব বড় ফ্রিজের কালেকশন। বড় ফ্রিজ কালেকশন। এটাও শার্প ব্র্যান্ডের? হ্যাঁ, স্টিল বডি। এই যে স্টিল বডি শার্প ব্র্যান্ডের, এসএস বডি। এসএস বডি না? জি। আচ্ছা, এর ভিতরে যদি দেখান, ও রে বিশাল বড়, 555 লিটার। 555 লিটার। জি, দেখেন ভিউয়ার্স, দেখেন কত বড় সাইজের ফ্রিজ, এবং উপরে ডিপ, নিচে নরমাল। নরমাল না? হ্যাঁ, কম্প্রেসার সব ঠিক আছে? সব ওকে। দেখেন এইগুলো যারা কম্প্রেসার অরিজিনাল, দেখেন বক্সটা আলাদা, ডাবল ডোরের মতো। ডাবল ডোর যারা কিনতে যাচ্ছেন তারা ডাবল ডোর না পেলে এই ফ্রিজ নিয়ে ব্যবহার করতে পারেন। এই দেখেন সাইডটা, দেখেন সাইডে কিন্তু অনেকগুলো বক্স পাবেন। যারা চাচ্ছিলেন যে একটু মানে ঈদ কোরবানির সময় আসলে গরু মাংস রাখার জন্য বড় ফ্রিজ না হলে চলে না, অনেকে সাইডটা দেখেন সুন্দর মতো বাইরে। এবং এইটা কিন্তু ধরনের, দেখেন ধরনের কিন্তু স্টিলের পাবেন, ঠিক আছে? স্টিল পুরোটা এসএস। আর এখানে আপনার ডিসপ্লে সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে আপনি কাজ করতে পারবেন। কাজ করতে পারবেন না? হ্যাঁ, ডিসপ্লেতে এটা কমানো, এটা বাড়ানো সিস্টেম আছে, সব সিস্টেম আছে। এখানে ডিসপ্লেতে জ্বলবে আপনার কত ইয়া দেখায়। লাইন দিলে, হ্যাঁ, লাইন দিলে দেখা যাবে। হ্যাঁ। আচ্ছা, এর দাম কত ভাই? এটার দাম হচ্ছে আপনার 50000। এই যে দাম বেশি হচ্ছে, অনেক বেশি হচ্ছে, 50000 টাকা হবে না? 10000 টাকা ডিসকাউন্ট? না ভাই, 5000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 5000 টাকা ঈদ উপলক্ষে 5000 টাকা ডিসকাউন্ট। আর আপনার ভিউয়ার্সের জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট। না, 3000 করে দেন। আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট, 42000 টাকা পড়তেছে। 42000 টাকা? জি, 42000। এই শার্প ব্র্যান্ডের ফ্রিজের দাম হচ্ছে মাত্র 42000 টাকা। বিশাল বড় 42000 টাকা, ঠিক আছে? অনেক বড় সাইজ কিন্তু। আপনার 7000 টাকা কম রাখা হইতেছে। 7000 টাকা ডিসকাউন্ট? 7000 টাকা ডিসকাউন্ট একবারে। তারপরে ওয়ালটনের একটা বিশাল ফ্রিজ। ওয়ালটনের কুরবানি ঈদ উপলক্ষে সব বড় বড় ব্র্যান্ডের ফ্রিজ। বড় ব্র্যান্ড না? সব। এটা 526 লিটার, আপনার 526 লিটার, 28.5 সেফটি। এই দেখেন 526
526 লিটার, ঠিক আছে। দেখেন শুধু কাগজ পায় না, এটার কাগজ পাইলে একদম নতুনের মতো ছিল, 1 বছরের মতো ইউজ করতে মানে এটা কাগজ থাকলে নতুন ফ্রিজের সাথে তুলনা করা যেত। ইনভার্টার, এই যে ইনভার্টার ফ্রিজ। ওরে ভাই আর বিয়াস ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, একবারে সাশ্রয়ী। ধরনের এই যে দেন ভিতরে বড়লোক বাসা ছিল না, ধরনের হিসেবে দেখলেই বোঝা যায়। এই যে দেন ভিতরে দেন বিয়াস একদম নিউ ফ্রেশ ফ্রিজ, একদম ফ্রেশ না? দেখেন ভিউয়ার দেখেন নতুন একদম বলা যায়। নিচে আপনার আরেকটা ডয়ার আছে, নিচে আরেকটা ডয়ার আছে না? এই যে খোলেন, টান দেন, ওরে ভাই রে ভাই, সিস্টেম কি দেন, সিস্টেম কি গরু মাংস একে রাখতে দেবেন, কেউ বুঝতেই পারবে না এর মধ্যে গরু মাংস আছে। এটার দাম চাইতেছে আপনার 45,000। 45,000 টাকা? ভাই কমাই দেন, আমার ভিউয়ার্স তো কম বাজেটে। আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য প্লাস হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা রাখবো ফিক্সড। 8,000 ডিসকাউন্ট, 40,000 একদম 40,000। 40,000 টাকা হলে ইনভার্টার টেকনোলজি সহ ওয়ালটার ব্র্যান্ডের এই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন প্রিমিয়াম একদম এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আপনার একটা ডিসপ্লে সিস্টেম, এলজি ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা, কোরিয়ান কোম্পানি এলজি ফ্রিজ। এলজি ফ্রিজ না? হ্যাঁ, যারা ছোট মিডিয়াম ফ্যামিলির জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ। আচ্ছা, ভিতরটা দেখো একটু। এই যে ভিতরে এটা নরমাল। ও এটা নরমাল, নরমাল নিচে ডিপ। ও নরমাল তো অনেক বড় তাই না? নরমাল অনেক বড়, ডিপ ছোট একটু। ডিপ ছোট কিন্তু টিভি ওয়ালগুলো বক্স আছে। 40 তিনটা ডয়ার আছে, ডয়ার খুলে ব্যবহার করতে পারেন, ডয়ার সহ ব্যবহার করতে পারেন। এর দাম কত? এর দাম চাইতেছে হচ্ছে আপনার 18,000। 18,000 টাকা? জি। একটা চোখ বন্ধ 3,000 টাকা ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, আপনার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ফিক্সড। ফিক্সড 15 একবারে 15,000 ঈদ ধামাকা। ঈদ ধামাকা? হ্যাঁ। আপনার ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখান, একদম চকচকে নতুনের মতো ফ্রিজ দেখেন, এটা কিন্তু নতুন মতো নাকি? আচ্ছা, ভিতরে দেখাবেন। হ্যাঁ, ভিতরে একদম সাদা। ভিতরে একদম সাদা না? হ্যাঁ। এই যে ভিউয়ার্স দেখেন ভিতরটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখান, সব ডয়ার সিস্টেম, ডয়ার খুলে ব্যবহার করতে পারবে, ডয়ার সহ ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা ডয়ার আছে না? জি। এই দেখেন আলাদা আলাদা গরুর মাংস রাখতে পারবেন, খাসির মাংস রাখতে পারেন। ভাই এই সুন্দর ফ্রিজের দাম কত ভাই? এটার দাম চাইতেছে হচ্ছে আপনার 23,000 টাকা। আপনার ভিউয়ার্সের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকা রাখবো। না 2,000 ডিসকাউন্ট 18,000 টাকা। না আর 1,000 টাকা করলাম, 19,000 রাখবো। 19,000 রাখবেন? 19,000 ফিক্সড। ফিক্স 19,000। এটা দেখা যাচ্ছে একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, একদম ছোট ফ্যামিলি ব্যাচেলরদের জন্য একটা ছোট ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ছোট যারা ফ্যামিলি আছে তাদের জন্য, যারা একটু কম টাকার মধ্যে কিনতে যাচ্ছেন তাদের জন্য নাকি? জি। এটা দাম এমন করে দাম দিবেন যেন সবাই নিতে পারে। এটার দাম হচ্ছে 12,000 টাকা। 12 টাকা কমাই দিতে হবে। এর জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে 10,000 টাকা রাখবে। 10,000 টাকা রাখবেন? সর্বনিম্ন প্রাইস ভাই 8,000 টাকা রাখেন না? 8,000 টাকা? 10,000 টাকা ফিক্সড 10। ফিক্স 10? ফিক্স 10। একটা কমাবে না? না 10,000। বিয়াস যে কিনবেন সে আসার সময় আমাকে তো বললে একটু কম দিয়ে দিন। ঠিক আছে, আরো 500 কম রাখলাম, 9,500 টাকা। 9,500 টাকা? 9,500 টাকা। বিয়াস দেখেন 9,500 টাকা কিন্তু আপনার স্যামসাং ব্র্যান্ডের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যাদের ছোট ফ্যামিলি আছে, স্বামী স্ত্রী আছেন, তাদের জন্য একটা সুন্দর কালেকশন। আচ্ছা, এরপরে হিটারসি ব্র্যান্ডের একটা হিটারসি ব্র্যান্ডের ছোট ফ্যামিলির জন্য ব্র্যান্ডের দেখেন। বাহিরটা দেখেন, এটা কিন্তু সিলভার, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। ভিতরটা দেখাবেন একটু। এই যে ভিতরটা দেখেন, ভিতর সেটা যদি আপনাকে দেখেন, উপরে এসে ডিপ, নিচে এসে উপরে ডিপ, নিচে নরমাল। এটা নন ফ্রোস্ট ফ্রিজ। নন ফ্রোস্ট না? হ্যাঁ, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন সেটাই বরফ হবে। আচ্ছা আচ্ছা, এর দাম কত? এটার দাম দেওয়া হয়েছে আপনার 13,000 টাকা। 13,000 টাকা? জি। ডিসকাউন্ট কত? ডিসকাউন্ট আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা রাখবো। না 10,000 টাকা রাখেন। না আরো 1,000 কম রাখলাম, আপনার হচ্ছে 11,000 টাকা রাখবো। 11 টাকা? 11,000 ফিক্সড। আর কমাবে না? না, স্ক্রিনশট দিয়ে আসবেন, 11,000 টাকা। 11,000 টাকা? 11,000। বিয়াস এই দেখেন হিটারসি ব্র্যান্ডে লেখা আছে, দেখুন। তারপর শার্প ব্র্যান্ডের একটা ব্লু কালার। শার্প ব্র্যান্ড ব্লু কালারের? ভাই এটা তো অনেক সুন্দর, একদম ফুল দিয়ে সুন্দর করে সাজানো। এই যে বিয়াস দেখেন, শার্প ব্র্যান্ড এবং স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু এটা দেখতে। এটা 274 লিটার। 274 লিটার? হ্যাঁ, এই যে দেখেন 12.5 সেফটি, 274 লিটার আপনার নন ফুস্টের ফ্রিজ। নন ফুস্ট ফ্রিজ দেখেন, ভিতরে যদি আপনারা একদম নতুনের মতো চকচকে। নতুনের মতো, অনেকটাই নতুন মতো, কিন্তু পুরাতন ফ্রিজ হলো কিন্তু অনেক যত্ন করে ইউজ করছে, তাই না? এটা দাম কত করে ভাই? এটার দাম হচ্ছে আপনার 19,000। 19,000 টাকা? জি। একটু কমাই দিতে হবে ভাই। ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 3,000 ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট। 16,000 টাকা ফিক্স না 15,000 টাকা ফিক্স 16 না 15? ঠিক আছে 15,000। আপনার ভিডিও দেখে আসলে 15,000 রাখবেন। ভাইয়া শার্প ব্র্যান্ডের ফ্রিজ দিতে পারবেন 15,000 টাকা, ঠিক আছে। আমি কিন্তু 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদেরকে। ওয়ালটন ব্র্যান্ড এসএস বডি দেখেন, ওরে ভাই এই ধরনের এটাতে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি নিউ। আরে ভাই রে ভাই, নতুন ফ্রিজ, নতুন তো কি ক্লিন, দেখেন চমৎকার একটা ফ্রিজ। আসলে ডিপটা এত বড়, যদি আপনাদেরকে একটা দেখায়, দেখেন ডিপটা কত বড় সাইজের ডিপটা, এবং এই সাইডে একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। পুরাতন ফ্রিজের কিন্তু দেখেন নতুনের মতো, দেখেন কত বড় ফ্রিজটা, দেখেন এই বক্সটাও কিন্তু একদম ক্লিন। এই যে দেখেন ভাই, এটা ভিতরে ঢুকলে কে বলতে পারবে পুরাতন ফ্রিজ, তাই না? একদম নতুনের মতো কিন্তু ভিতরটা। জি। এটা দাম কত ভাই? এটার দাম হচ্ছে 29,500।
এই যে দাম দিয়ে তো ভাষাইতেছেন, দাম কমাই দিতে হবে। দাম বেশি হবে। আচ্ছা এটা কমাই দেন যাতে সবাই নিতে পারে। আচ্ছা আপনার কোরবানি উপলক্ষে আর আপনার হচ্ছে ভিডিও দেখে আসলে পুরো 4000 টাকা ডিসকাউন্ট, 25,500 রাখবো। না একদম 25, 25.5 না একদম 25। আচ্ছা 25,000 রাখলাম। হ্যাঁ ঠিক আছে 25 বিয়ার্স একদম 25,000 কিন্তু এই ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাবেন, কিন্তু ওয়ালটনের নেম প্লেট সহ আছে, ঠিক আছে। আচ্ছা এবার কি শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, শার্প ব্র্যান্ডের 8 ফ্রিজ দেব, এটা সিলভার কালার। খেয়ে আপনাদের দেখাই, ঠিক আছে দেখেন সুন্দর কিন্তু অনেক অনেক বড় সাইজ, একদম ফ্রেশ সুন্দর দেখেন। আসলে আজকে ফ্রিজগুলো কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, সব ব্র্যান্ডের ফ্রিজ, সব ব্র্যান্ডের ফ্রিজ এবং ব্র্যান্ডের বড় বড় ফ্রিজ। এই দেখেন আপনার নরমালটা দেখেন, এটা কেউ দেখলে বলতে পারবে না এটা পুরাতন ফ্রিজ, ঠিক আছে, কিন্তু পুরাতন ফ্রিজ ভিতরে কিন্তু একদম নতুনের মতো। জি আচ্ছা দাম কত? এটার দাম হচ্ছে আপনার 19,000। 19,000 না এটা কমাই দেন না। আচ্ছা আপনি 2,000 টাকা ডিসকাউন্ট করে এটা 17,000 রাখবো। 17,000 ফিক্স 17,000 না, আর 1,000 টাকা ডিসকাউন্ট 17,000 একদম 17 এটা কমাবেন না? না একদম ফিক্স 17,000। এরপর আরেকটা শার্প ব্র্যান্ডের, আরেকটা শার্প ব্র্যান্ডের, এটা বড়। ও ভাই এটা তো অনেক বড়, আমার সাথে অনেক বড়, 340 লিটার ফ্রিজ, এটা 340 লিটারের এটা ফ্রিজ রানিং আছে এখন। ও রানিং আছে? হ্যাঁ দেন বরফ, এগুলো বরফ হয়ে গেছে? জি বরফ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা এটা উপরে দিছে, উপরে ডিপ নিচে নরমাল, নরমাল আর নিচে উপরটা ডিপ নিচে নরমাল। ভাই লাইট জ্বলে নাকি এগুলো? হ্যাঁ লাইট জ্বলতেছে, এগুলো লাইট জ্বলবে একদম চললে। দেখেন তো বিয়াসের কত বড় নরমালটা দেখেন, অনেক বড় সাইজের একটা কিন্তু ফ্রিজ, বিশাল সাইজের। এটা কত লিটার বললেন? এটা 339 লিটার। 339 লিটার। আচ্ছা এর দাম কত ভাই? এর দাম সাইজ 27,000। 27,000? জি। এক কাজ করবেন 7,000 টাকা ডিসকাউন্ট করে দেন। না 7,000 টাকা ডিসকাউন্ট হয় না আপনার, এত বড় ফ্রিজ আমাদের হচ্ছে কালেকশন, বাসাবাড়ির গুলশান বনানীর কালেকশন এগুলো। জি এগুলো এখন এত খারাপ ফ্রিজ না যে এত দাম কম হবে। ফ্রিজ এগুলো অনেক বড়, আপনার নন ফ্রস্টের ফ্রিজ, শার্পের নন ফ্রস্ট এগুলো বরফ জমে না ভিতরে। আচ্ছা তাহলে কত টাকা ডিসকাউন্ট দেবেন? 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম একবারে, 4,000 টাকা। তার মানে 23,000 ফিক্স, 23,000 এক পয়সা কম হবে না। না কোনো মার্কেটিং হবে না, এটা কোনো মার্কেটিং হবে না। 23,000 টাকা, ঠিক আছে। আপনি স্ক্রিনশট দিয়ে দাম দিয়ে দিবেন। আচ্ছা এটার কোনো দামাদামি হবে না, একদম হবে না। তারপর এলজি ব্র্যান্ডের একটা 3 দরজা, এলজি মানে 3 দরজা না? হ্যাঁ এখানে ভিতরে দেখান তো একটু। ওরে ভাই এটাও তো একটা ক্লিন একদম, একদম ক্লিন। আসলে এটা কিন্তু এই বিশাল ফ্রিজটার এবার এমন দাম দেব যাতে এটা সবাই নেয়ার জন্য পাগল হয়ে যায়। হ্যাঁ আচ্ছা কত দাম দেবেন? দাম দেব মাত্র 17,000 টাকা, আর ডিসকাউন্ট করে আরো 3,000 টাকা কম রাখবো। আচ্ছা হ্যাঁ মাত্র 14,000 টাকা রাখবো। 14,000 টাকা? 14,000 টাকা আমার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আপনার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা রাখবো। 13,000 টাকা বড় ফ্রিজটা 3 দরজা 13,000 টাকা। 13,000 টাকা দিয়ে এলজি ব্র্যান্ডের দামাকা অফার এটা পেয়ে যাচ্ছেন। দামাকা অফার না? হ্যাঁ তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের জাপানিজ না? হ্যাঁ আচ্ছা বাইরে দেখেন একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি, আপনার কালারটা এত সুন্দর, তারপরে হাতলগুলো দেখেন এত সুন্দর, এই যে একদম সিলভার কালার। হ্যাঁ ই না স্টিল না? ভিতরে দেখাবেন, ভিতরে দেখেন একদম নতুনের মতো ভাই, কোথাও কোনো দাগ স্পট কোথাও কিছু দেখাতে পারবেন না। এটা কত সুন্দর, উপরটা যে ডিপ নিচে যে নরমাল, নিচে নরমাল, এই যে উপরে ডিপ নিচে নরমাল। এবং আমি যদি কাছ থেকে দেখি আপনাদেরকে, এই দেখেন একদম নতুনের মতো, কোথাও কোনো দাগ নাই, একদম কম্প্রেসারও ক্লিন। হ্যাঁ ওকে সব ওকে, সব ওকে। ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন, চেক করে নিতে পারবে? জি চেক করে নিয়ে যাবেন। আচ্ছা দাম কত ভাই? এটার দাম আছে 25,000। 25,000 টাকা? জি না কমাই দিতে হবে ভাই, দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো একবার 5,000 ধামাকা, এটা একবারে 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা রাখবে। 20,000 টাকা রাখবে? 20,000 ফিক্সড, 20,000 দেখেন ভালো করে দেখেন ভিউয়ার্স, 20,000 টাকা লাইন ধরে দেবে এই ফ্রিজ। তোশিবা ব্র্যান্ডে কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, ঠিক আছে। হিটারসি ব্র্যান্ডের, ওরে ভাই হিটারসি তো ওয়ার্ল্ডের এক নম্বর একটা ব্ল্যাক কালারের কোম্পানি। হ্যাঁ ব্ল্যাক কালারের ফ্রিজ, ব্ল্যাক কালারের ভিতরে যদি দেখাই, দেখেন আসতে করে দেখে এখানে আবার পানি খাওয়ার সিস্টেম আছে, পানি খাওয়ার সিস্টেম আছে না? চালানো ছিল কাল সারা রাত, দেন পাথরের মতো বরফ হয়ে আছে। আরে ভাই রে ভাই দেখেন বরফ দেখে নিয়ে যাবেন, পাথর বরফ। এই যে ভিউয়ার্স দেখেন হিটারসি ব্র্যান্ডের, ওয়াশ করা হয় না? না এখনো ওয়াশ করা হয় না। হিটারসি ব্র্যান্ডের এই ফ্রিজটা কিন্তু দেখতে অনেকটা নতুনের মতো, এগুলো পুরাতন ফ্রিজ সত্য কিন্তু নতুনের মতো। আসলে যারা হিটারসি ব্র্যান্ড ইউজ করে এরা কিন্তু পয়সাওয়ালা, আর পয়সাওয়ালারা কিন্তু বেশি দিন ইউজ করে না, অল্প দিন ইউজ করে নতুন ব্র্যান্ড চেঞ্জ করে, নাকি ভাই? জি এগুলো কি গুলশান বনানী থেকে কালেকশন না? গুলশান বনানী কালেকশন সব বসুন্ধরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা দাম কত? এটার দাম 30,000। 30,000 টাকা? জি আপনার ভিডিও দেখে প্লাস ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 27,000 রাখবো। আচ্ছা সমান করে দেওয়া যায় না? আচ্ছা আরো 2,000 টাকা কম, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট বিয়ার্স, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 25,000 ফিক্স, 25,000। 25,000 কিন্তু হিটারসি ব্র্যান্ডের ফ্রিজটা পাবেন, ঠিক আছে। শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, ব্লু কালারের শার্প ব্র্যান্ডের ব্লু কালারের, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় গর্জিয়াস একটা ফ্রিজ, দেখেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা কিন্তু অনেকগুলা এই যে দেখেন ভিতরে একদম ফ্রেশ, এখনো ওয়াশ করা হয় নাই, কালকে আসছে এটা কালকে আসছে? হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই। এখনো ওয়াশ করতে পারেন না? না, এখনো ওয়াশ করতে পারেন না। এটা দিয়ে ওয়াশ ছাড়াই দেখা যায় একদম ক্লিন। দেখেন ভিউয়ার্স, ওয়াশ ছাড়াই কিন্তু অনেকটা ক্লিন। আর এগুলো ওয়াশ করতে আরো চকচক করবে, তাই না? আরো চকচক করবে। এই যে দেখেন, এটার দাম কত ভাই? এটার দাম চাচ্ছি আপনার 25,000 টাকা। 25,000 চাচ্ছেন? 25,000। ডিসকাউন্ট দেবেন কত? ডিসকাউন্ট দিলাম 3,000 টাকা। না 22,000 টাকা। না ভাই, একদম সমান করে দেন, সমান করে দেন। আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 21,000 রাখবো ফিক্স। 20 করে দেন। 20। ওকে 20 ফাইনাল। 20,000 টাকা। 20,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন। তারপরে টোশিও ব্র্যান্ডের একটা ছোট ফ্রিজ। টোশিও ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ আছে না? হ্যাঁ, ছোট। আচ্ছা দেখি ভিতরটা একটু দেখবো। এই যে এটা ছোট, যারা চালানো ছিল, এই দেখেন পাথরের মতো বরফ। পাথরের মতো বরফ। আর প্রতিটা ফ্রিজ 2 দিন 3 দিন চালানোর পরে তারপরে ডেলিভারি দিই। আচ্ছা আচ্ছা, যাতে কোনো সমস্যা না দেখা যায় নেক্সট টাইমে। ভিউয়ার্স দেখতে আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এখনো ওয়াশ করা হয় নাই, কালকে নিয়ে আসা এগুলো ফ্রিজ। আমাদের প্রতিদিন 5-6টা যায়, প্রতিদিন 5-6টা আসে, প্রতিদিন ডেলিভারি আছে। 80,000 মধ্যেই থাকে। হ্যাঁ। এর দাম কত? এর দাম হচ্ছে আপনার 15,000 টাকা। 15,000 টাকা? জি 15,000। এটা 10,000 টাকা করে দেন। না ভাই, আপনার 3,000 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা রাখবেন। 12,000 টাকা? 12,000 ফিক্সড। আর একটু কমাই দেন না ভাই? 12,000 টাকা এখন সর্বনিম্ন। ফ্রিজের দামই বেশি, কিনতেও পারতেছি না তো। আচ্ছা আচ্ছা, দামই বেশি। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ মানুষ দাম দিয়ে আছে, কম দামে আর বেশি। এটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন 12,000 টাকা, ঠিক আছে? 12,000 টাকা। স্যামসাং কিন্তু অনেক সিলভার কালারের সুন্দর একটা কালার ফ্রিজ। ভিতরে দেখাবেন একটু। এই যে ভিতরে, এই যে ভিতরটা দেখেন, একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ স্যামসাং ব্র্যান্ডের। দেখেন নন বুস্টার ফ্রিজ। আপনার সাইডে কোনো বরফ জমে না, শুধু পাথরের মতো বরফ হবে, যেটা রাখবেন ওটা। আচ্ছা, এর দাম কত ভাই? এটার দাম হচ্ছে 16,500। 16,500? জি। একটা চোখ বন্ধ করে 6,000 টাকা ডিসকাউন্ট করে দেন। না, এত সস্তা না এখন ফ্রিজের দাম। তাই? মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট করে আপনি 14.5 রাখতে পারবো ফিক্সড। 14.5? 14.5 ফিক্সড। 500 টাকা ডিসকাউন্ট করে দেন। না, আর পারা যাবে না। 500 টাকা ডিসকাউন্ট করেন। 500 টাকায় আমাদের লাভ হবে ভাই, 500 টাকায় আমাদের লাভ হবে। 500 টাকা লাভ হবে? ছোট ফ্রিজে বেশি লাভ নাই তো, 500-600 টাকা লাভ। আচ্ছা বিয়ে 14,500 হইলে নিতে 14,000 টাকা এত সুন্দর একটা বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবারে ডিপ ফ্রিজ। কোরবানি ঈদ উপলক্ষে আপনার ডিপ ফ্রিজ গুলো চলবে অনেক ভালো। আচ্ছা, এটা একটা 150 লিটারের ডিপ ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের। 150 লিটার? 150 লিটার। আচ্ছা, দাম কত? 14,000 টাকা। 14,000 টাকা? হ্যাঁ, ঈদ উপলক্ষে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা রাখবো ফিক্সড। এটা 12,000? 12,000। 1,000 টাকা আরো 1,000 টাকা কমাই দেন। না, 12,000ই। 12,000 হবে না। এখানে আরো ডিপ আছে, দেখানো যাইতেছে না জায়গা স্বল্পতার কারণে, দেখায় দেন এমনি। এই যে ভিউয়ার্স, আরো আপনার এই 120 লিটার মেগা ডিপ, এটার দাম পড়বে হচ্ছে আপনার ফিক্সড 10,000 টাকা। 10,000 টাকা ফিক্সড 10,000। এখানে আরেকটা সুপার স্টোনের ডিপ আছে। আচ্ছা, এটা আপনার ফিক্সড 13,500 টাকা পড়বে ফিক্সড। এটা দেখানো যাইতেছে না, কাস্টমাররা যদি আসে সেক্ষেত্রে দেখা দিব আমরা পরে। এবার কি দেখছেন? ওয়ালটন ব্র্যান্ডের একটা সুন্দর ফ্রিজ আছে। এটা ওয়ালটন ব্র্যান্ডের না? এটা অনেক বড়, আর আপনার আয়নার মতো চকচকা। ফ্রিজটা কালকে আসছে, এখন ওয়াশ করা হয় নাই, তারপরেও দেখেন কি সুন্দর ক্লিন পরিষ্কার। দেখেন ওয়ালটন ব্র্যান্ডের এইটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়ালটন ব্র্যান্ডের। দেখান কাস্টমাররে। ওরে বাইরে ভাই, এটা দিদি মানে 3টে গরু আছে, 3টে গরু, একদম এত বড় জায়গা। এবং যদি আপনাদেরকে নরমালটা দেখাই, নরমালটা দেখেন, এই ওয়াশ করেন না? না, এখনো ওয়াশ করা হয় না। এই দেখেন, কালকে নিয়ে আসা হয়েছে। কালকে নিয়ে আসছেন? জি। এটা বিশ্বাস আছে, যাদের বড় ফ্রিজ কেনার স্বপ্ন ইচ্ছে তারা কিন্তু একবার হলেও এই ফ্রিজটা দেখতে পারেন। জি, এত বড় সাইজের ফ্রিজ। তো এই বড় সাইজের ফ্রিজটার দাম কত? এটার দাম চাইছি 35,000। 35,000 টাকা? 35,000 টাকা। ডিসকাউন্ট দেবেন কত? 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা দেবেন। না, আরো 2,000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট। 30,000 টাকা রাখবো একদম ফিক্সড। 30,000 টাকা হলে কিন্তু এই ওয়ালটন ব্র্যান্ডের এই বিশাল বড় সাইজের ফ্রিজটা আপনি পাবেন, ঠিক আছে? ভীষণ ব্র্যান্ডের। হ্যাঁ, 260 লিটার। 260 লিটার ভীষণ ব্র্যান্ডের। দেখেন, এই যে দেন, এই যে দেখেন ফুল ফ্রিজ। দেখেন এটা কিন্তু এখনো ওয়াশ হয় নাই পুরোপুরি। এই যে এটা দাম কত ভাই? এর দাম চাইতেছি আপনার 19,500। কত? 19,500। 19,500? জি। 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5,000 টাকা এত সস্তা না ফ্রিজের দাম ভাই। তাহলে কত দেবেন? এটা ফ্রিজের দাম আপনার মিনিমাম কিনতে পড়ে যায় অনেক টাকা, আর সেকেন্ড হ্যান্ড ফ্রিজের প্রচুর দাম। ডিসকাউন্ট কত? 2,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, আর বেশি না। 2,000 টাকা ডিসকাউন্ট। জি, তার মানে 17,500। 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম আমরা। 17,000 টাকা। জি, 17,000। 17,000 টাকা দিয়ে কিনতে। এখানে আরেকটা ডিপ আছে, ওখানে আরেকটা ডিপ আছে। আচ্ছা, আপনার দোকানে এসে বা ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাইতেছে। জি, এগুলো চাপানো তো এই যে দেখানো যাচ্ছে না তো। ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে যারা থাকে তারা হয়তো চলে আসতে পারে সরাসরি। যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখতেছে তাদের সুযোগ সুবিধা কি দেবেন? তাদের সুযোগ সুবিধা হচ্ছে তারা ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার নক দিবে, নক দেওয়ার পর স্ক্রিনশট দিয়ে পাঠাবে যে ভাই আমার এই ফ্রিজটা লাগবে। এই ফ্রিজটা আপনার ভিডিও কলে দেখাই দিব। তারপরে যদি চায় যে তারা একটা চালায় আমরা চালাই দিব, পরের দিন সকালে ভিডিও কলে ঠান্ডা বরফ দেখবে, দেখার পরে তারা অর্ডার করবে।
আগে কিছু টাকা অ্যাডভান্স করে রাখবে যে ভাই আমি এই ফ্রিজটা নিব, আমি কনফার্ম হলে তাহলে আমি চালাই দেবো। চালাই দেওয়ার পরে ওই ফ্রিজটা মনে করেন আপনার তারপরের দিন সকালে ভিডিও কলে দেখা দিলাম, ভিডিও কলে দেখানোর পরে ফুল টাকা পেমেন্ট করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশেও ডেলিভারি দেওয়া হয়। সদর উপজেলায় যেগুলো আছে শাখা সুন্দরবনে সেগুলোতে আমরা পৌঁছায় দিই। সারা বাংলাদেশে মিডিয়াম সাইজ ফ্রিজগুলো 2500 টাকা হলেই আপনার এখান থেকে ডেলিভারি হয়ে যায় একদম, ওখানে কোনো টাকা দিতে হবে না। আর বড় সাইজের বড় ডবল ডোরের মতো ফ্রিজ নিতে গেলে ওগুলো 5000 টাকা খরচ করে। নতুন বাজার, এটা নতুন বাজার থেকে বনানী দিয়ে আসতে আর 500 টাকা ভ্যান ভাড়া নেয়। আচ্ছা, টোটালে আপনার 2500 টাকা খরচ পড়ে আচ্ছা।